আসসালামু আলাইকুম। যেমনটি আপনাদেরকে ওয়াদা করেছিলাম যে ফনিক্সের ১০১টা ভিডিও তৈরি করব। আজকে ফনিক্সের উপরে ক্লাস 5 ভিডিও নাম্বার 6। আজকে আমরা লেটার বি দিয়ে ব সাউন্ড গুলো দেখব। ঠিক আছে? দেখুন, আমরা গত ক্লাসে এই লেটার দিয়ে সাউন্ড শিখেছিলাম। আজকে বি লেটার দিয়ে ব সাউন্ড শিখব। দেখেন, ব অল, বল, ব অল, বল, অথবা বি ফর বল, ব ব বল। ওকে, তারপরে দেখেন, বি ফর ব্যাট, ব ব ব্যাট, বি ফর ব্যাগ, ব ব ব্যাগ। তারপরে দেখেন, বি ফর বেড, ব ব বেড, বি ফর বক্স, ব ব বক্স। ওকে, তারপরে দেখেন, বি ফর বই, এটা আমরা সাধারণত বয় বলি, তাই ও ওয়াই থাকলে ওই হয়ে যায়। হ্যাঁ, বই, তাহলে ব ব বই। বি ফর বাস, ব ব বাস, বি ফর বুক, ব ব বুক, বি ফর বেল, ব ব বেল, বি ফর বিগ, ব ব বিগ। তো এইভাবে আপনি আপনার বাচ্চাকে বা সন্তানকে অথবা স্টুডেন্টদেরকে ফনিক্স লেটারের ফনিক্স সাউন্ডগুলো শিখাবেন। তাহলে দেখবেন তারা এভাবে বলতে বলতে তাদের সাউন্ডগুলো মাথার মধ্যে ক্যাচ হয়ে যাবে এবং তারা অনায়াসেই সাউন্ডগুলো বলতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন কমেন্ট সেকশনে ডান লিখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।